হে গাইস, এটি হলো ভগবানের এক অপূর্ব লীলা। এখানে টিকে থাকার জন্য প্রথমত লড়াই করতে হয়। এটিকে পৃথিবীর ফুসফুস বলে, এটিকে পৃথিবীর সবচেয়ে বড় রেইন ফরেস্ট বলে। পৃথিবী সৃষ্টি হওয়ার পর আজ পর্যন্ত টিকে থাকা বিশ্বের সবচেয়ে বড় ফরেস্ট এটি, আর এটির নাম হলো আমাজন। গাইস, ভিডিওটিকে স্কিপ করো না, এই ভিডিওতে কিছু দেখানোর আছে। তোমরা হয়তো জানো না, আমাজন জঙ্গলে এমন কত প্রাণী রয়েছে যে প্রাণীগুলোকে সামনে থেকে দেখা আর মরণ দেখা প্রায় একই বলতে পারো। হ্যাঁ, আজকে আমি দেখাতে চলি আমাজন জঙ্গলের সবচেয়ে ভয়ঙ্কর কয়েকটি প্রাণী, যেই প্রাণীগুলোকে দেখলে আমি নিশ্চিত তোমার চোখ কপালে উঠে যাবে। তো গাইস, আমাদের নাম্বার 1-এ হচ্ছে বুলেট অ্যান্ট। গাইস, এখন তোমরা বলতেই পারো ভয়ঙ্কর প্রাণীর লিস্টে এই ছোট্ট পিঁপড়ে কি করছে। গাইস, এই পিঁপড়ের নামটা শুনে কি একটু আন্দাজ করতে পারোনি এই পিঁপড়েটা কেমন হতে চলেছে? চলো গাইস, সোজা ভাষায় বুঝিয়ে দিই। গায়ের ভেতরে বুলেট ঢোকা আর এই পিঁপড়ে কামড় দেওয়া একই ব্যাপার। হ্যাঁ, একদম ঠিকই বুঝেছো। এই পিঁপড়ে যদি তোমাকে কোনোদিন কামড় দেয় তাহলে তোমার এমন মনে হবে যে গায়ের ভেতরে একটি বুলেট ঢুকেছে। তাহলে একবার আন্দাজ করেই দেখো গাইস, এই পিঁপড়েটা কামড় দিলে কত জ্বালা সহ্য করতে হয়। তাই এই পিঁপড়ের নাম রাখা হয়েছে বুলেট অ্যান্ট। গাইস, ভিডিওটা তো সবে শুরু হয়েছে, ভিডিওটা পুরো দেখতে থাকো, এর চেয়ে ভয়ঙ্কর প্রাণী তোমার অপেক্ষা করছে। তো নাম্বার 2-এ হচ্ছে পায়রা। গাইস, তোমাদের মধ্যে অনেকেই হয়তো হলিউডে একটি মুভি দেখে থাকবে, যেই মুভিতে দেখা গিয়েছিল ভয়ঙ্কর একটি মাছ মানুষ খেয়ে ফেলেছিল। তো ওই ঘটনাটিকে অনেকেই কাল্পনিক ভেবে নিয়েছে। হ্যাঁ, মুভিতে দেখানো মাছগুলোকে এডিট করা হয়েছে, কিন্তু তোমরা হয়তো জানো না বাস্তবে এমন মাছ রয়েছে যে মাছটির নাম হলো পায়রা। আর এই মাছটিকে লোকে ভ্যাম্পায়ার ফিশও বলে থাকে, কারণ এই মাছের সামনে দুটো দাঁত একদম ভ্যাম্পায়ারের মতন দেখতে, আর এই দুটো দাঁত একটি মানুষের জান নেওয়ার জন্য যথেষ্ট। আর গাইস, তোমরা হয়তো জানো না ব্রাজিলের বহু নদীর পাশে এই মাছগুলি থেকে বাঁচার জন্য সতর্কবার্তা সাইনবোর্ডও লাগানো আছে। আর এই সাইনবোর্ডগুলি খুবই জরুরি, কারণ তুমি যদি কোনোদিন ক্ষুধার্ত পায়রা দলের কাছে পড়ে যাও তাহলে তোমার হাড়ের থেকে মাংস আলাদা করতে 2 মিনিটও সময় লাগবে না। তাহলে একবার ভেবেই দেখো এই মাছগুলি কতটা ভয়ঙ্কর। তো এবার নাম্বার 3-তে রয়েছে গ্রিন অ্যানাকোন্ডা। গাইস, এই সাপটি আমাজন জঙ্গলের সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী। গাইস, আমাজন জঙ্গলের বললে হয়তো ভুল হবে, এটাকে তোমরা পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর প্রাণীও বলতে পারো। আর এটা জেনে তোমরা অবাক হবে, এই সাপটি 7 মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে আর প্রায় 200 থেকে 250 কিলোগ্রাম হয়ে থাকে। আর এই সাপটি সাঁতার কাটতে খুবই ভালোবাসে। যদিও এই সাপটি বিষাক্ত নয়, তবে এই সাপটি নিজের শিকারকে মজবুত মাংসপেশির কুণ্ডলিতে জড়িয়ে দম বন্ধ করে মেরে ফেলে এবং তারপর শিকারকে গিলে ফেলে। আর শুনলে তোমরা অবাক হবে, অ্যানাকোন্ডা হলো এমন একটি সাপ যেই সাপটি মানুষকে চোখ বন্ধ করে গিলে ফেলতে পারে। কিন্তু এটা থেকে ভয়ের কোনো কারণ নেই, কারণ এটাকে তুমি তোমার বাড়ির চারপাশে পাবে না, এটাকে শুধু পাবে আমাজনের গভীরে। তো নাম্বার 4-এ হচ্ছে ইলেকট্রিক্যাল। আচ্ছা, তোমরা কি কোনোদিন শুনেছো যে কোনো মাছের গায়ের থেকে কারেন্ট উৎপন্ন হতে? না না গাইস, মজা করছি না, সিরিয়াসলি বলছি। এই পৃথিবীতে এমন একটি মাছ রয়েছে যেই মাছের গায়ের থেকে কারেন্ট উৎপন্ন হয়, আর সেই মাছটির নাম হলো ইলেকট্রিক্যাল। যদিও মাছটির নামের সাথে ইল রয়েছে, তবে এটা কিন্তু কোনো ইল নয়। আর এটা জেনে তোমরা অবাক হবে, এই মাছটি 860 ভোল্টের কারেন্ট 2 মিলি সেকেন্ডের জন্য ফায়ার করতে পারে। এই মাছটি প্রায় 2 মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে এবং ওজনে প্রায় 20 কিলোগ্রামের মতন হয়ে থাকে। তো গাইস, এই ছিল আজকের আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারো, খারাপ লাগলে কমেন্ট করতে পারো, আর আরো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। তো আজকের জন্য এতটুকুই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো এতক্ষণ সবাই ভালো থেকো, ধন্যবাদ।